অ্যামাজন বন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি, যা বিশ্বের সর্ববৃহৎ রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। এর বিস্তৃতি 9টি দেশ জুড়ে, যার প্রায় 60% রয়েছে ব্রাজিলে, 13% পেরুতে এবং বাকি অংশ রয়েছে কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়া, গায়ানা, সুরিনাম এবং ফরাসি গায়ানায়। পৃথিবী জুড়ে যে রেইন ফরেস্ট, তার অর্ধেকটাই এই অরণ্য নিজেই। জীববৈচিত্র্যে সমৃদ্ধ এবং অনন্য এই অ্যামাজন। প্রায় 10 লাখ ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বাস এখানে, যারা প্রায় 300-র অধিক উপজাতিতে বিভক্ত। নিজস্ব ভাষা বলা ছাড়াও তারা কথা বলে থাকে পর্তুগিজ ও স্প্যানিশ ভাষায়। অ্যামাজনের নামের পেছনে রয়েছে একটি গল্প। স্প্যানিশ এক্সপ্লোরার ফ্রান্সিসকো ওরেলানাকে আক্রমণ করেন এক নারী যোদ্ধা। ফ্রান্সিসকো গ্রিক পুরাণের অ্যামাজনের নামে সেই নারী যোদ্ধার নাম রাখেন অ্যামাজন। সেখান থেকেই কালক্রমে বন ও নদীর নাম হয়ে যায় অ্যামাজন। প্রাকৃতিক বিস্ময় এই অ্যামাজনে রয়েছে বেশ চমকপ্রদ কিছু তথ্য, যা শুনলে অবাক না হয়ে পারা যায় না। অ্যামাজনের এরকম জানা অজানা চমকপ্রদ বিশেষ কিছু তথ্য জেনে নেওয়া যাক। অ্যামাজন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস নামে ডাকা হয়, কারণ হিসেবে মনে করা হয় বিশ্বের প্রায় 20% অক্সিজেন তৈরি করে অ্যামাজন। কিন্তু আসলে এটি একটি ভুল ধারণা। প্রকৃতপক্ষে প্রতিদিন স্থলভাগে ফটোসিনথেসিসের মাধ্যমে যে পরিমাণ অক্সিজেন উৎপন্ন হয়, তার প্রায় 20% উৎপন্ন হয় অ্যামাজনের বিস্তীর্ণ গাছপালার জগৎ থেকে। কিন্তু অনেকেই এটিকে ভুল বোঝে যে পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপন্ন হয় অ্যামাজন থেকে। তবে তাই বলে পৃথিবীর জলবায়ু ও পরিবেশের উপর এই বনের প্রভাব অস্বীকার করার কোনো সুযোগ নেই। ঘন গাছপালা ও পাতায় আবৃত অ্যামাজন জঙ্গল বেশ অন্ধকারাচ্ছন্ন। এতটাই অন্ধকারাচ্ছন্ন যে সূর্যের আলোর মাত্র 1% পৌঁছায় সেখানে। এছাড়া বৃষ্টির পানি জঙ্গলের মাথা থেকে মাটি পর্যন্ত পৌঁছাতে সময় নেয় প্রায় 10 মিনিট। 9টি দেশ জুড়ে বিস্তৃত প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার আয়তনের অ্যামাজন বন আকারে ইউরোপ মহাদেশের প্রায় অর্ধেকটার সমান। অ্যামাজন যদি কোনো দেশ হতো, তাহলে আয়তনে বিশ্বের বৃহত্তম দেশের তালিকায় 9ম স্থানে থাকত এটি। অ্যামাজনের প্রায় 50টি উপজাতির সাথে বহির্বিশ্বের কোনো যোগাযোগ নেই। আর কিছু বিজ্ঞানী আছেন যারা চান না এদেরকে আবিষ্কারও করা হোক। অবিশ্বাস্য হলেও নাসার তথ্য অনুযায়ী সাহারা মরুভূমি থেকে 3000 মাইলের আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতি বছর প্রায় 27 মিলিয়ন টন বালি উড়ে আসে অ্যামাজনে। অ্যামাজনে 3000-এর বেশি ফল পাওয়া গেলেও তার মাঝে কেবল মাত্র 200 রকম ফল খাওয়া হয়। পশ্চিমা বিশ্বে প্রস্তুতকৃত মোট ওষুধের 25% উৎপাদিত হয় চিরহরিৎ বন থেকে সংগৃহীত উপাদান দিয়ে। বিশ্বের সবচেয়ে বড় চিরহরিৎ বন হিসেবে অ্যামাজনই এই সকল উপাদানের সবচেয়ে বড় যোগানদাতা। এই বনে অন্তত 16,000 প্রজাতির প্রায় 390 বিলিয়ন বৃক্ষ, 1500 প্রজাতির পাখি, 3000 প্রজাতির মাছ ও জলজ প্রাণী এবং অন্তত 2.5 মিলিয়ন ভিন্ন প্রজাতির পোকামাকড় রয়েছে। এছাড়াও রয়েছে 428 প্রজাতির উভচর, 378 প্রজাতির সরীসৃপ এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এ বনেই বিখ্যাত ম্যাকাও পাখি আর বানরখেকো হার্পি ঈগলের বসবাস। কুগার, জাগুয়ার, অ্যানাকোন্ডার মতো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর আবাস অ্যামাজনে। 300 পাউন্ড ওজনের আরাপাইমা মাছ বাস করে অ্যামাজনে। এর গায়ের চামড়া বর্মের মতো শক্ত, যার কারণে সে নিরাপদ থাকে মাংসাশী পিরানহার কামড় থেকে। বিশ্বের সবচেয়ে বড় নদী হিসেবে নীলনদকে ধরা হলেও কোনো কোনো বিজ্ঞানীর মতে অ্যামাজনের ভিতর দিয়ে প্রবাহিত অ্যামাজন নদীটি বিশ্বের সবচেয়ে বড় নদী। অ্যামাজন নদী প্রতি সেকেন্ডে 55 মিলিয়ন গ্যালন পানি ছড়িয়ে দিচ্ছে আটলান্টিক মহাসাগরে। অ্যামাজন নদী থেকে এত পরিমাণে সুমিষ্ট পানি সমুদ্রে গিয়ে মেশে যে প্রায় 100 মাইল পর্যন্ত সমুদ্রের পানি কম লবণাক্ত থাকে। অ্যামাজনের উপর ডকুমেন্টারি তৈরি করার জন্য সেখানে গিয়ে স্থানীয় উপজাতি এক যোদ্ধাকে বিয়ে করে বসেন বাঙালি যুবতী সারা বেগম। তেল কোম্পানিগুলো কিভাবে অ্যামাজনকে ধ্বংস করছে তা নিয়ে প্রামাণ্য চিত্র নির্মাণ করাই ছিল এর মুখ্য কারণ। আর সেজন্যই তিনি বিয়েতে রাজি হয়েছিলেন। এ বিয়েকে তিনি বলেন কেবল আনুষ্ঠানিকতার বিয়ে।
অ্যামাজনের রহস্য, বৈচিত্র্য আর চমকপ্রদ কথাগুলো বলে শেষ করা যায় না। প্রতিদিনই যেন নতুন নতুন বিষয় নিয়ে চমকে দেয় বিশাল এই অরণ্য। আর তাই অ্যামাজন সম্পর্কে মানুষের কৌতূহলেরও হবে না শেষ।